একজন আজকে আমরা যাই করছি না কেন আমাদের বিরোধ করছি আমি কবিতা করবো আমি কি করবো এটা কিন্তু রাজনীতি নয় আমার ধারণা এটা আমার ভালোবাসি আর কথাটা রাজনীতি মানে সুতরাং রাজনীতি করতে যারা আসবে বিশেষ করে যুব সমাজ তাদের কাছে আমি বলবো মানুষের জন্য যদি কাজ করতে চান তবে কিন্তু রাজনীতি করে দেওয়ার জায়গা আজকে বিশেষ কিছু কারণে হয়ে যায় স্বাধীনতা দিবসে ভারতবর্ষের বিখ্যাত